ছবির মতো দেশ কানাডার একটি বিচে বালুকাময় পথে হাঁটছে প্রজন্ম। এই বিচ কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো নগরীতে পড়েছে। একটি লেক, সাগর নয়। এই লেকও যে সাগরের মতো সেটা দেখার মতো। এই লেকের নাম অন্টারিও লেক। বিশাল বড় লেক, দেখলে মনে হয় সাগর। আর সেই লেকের পাড়ে বিছে প্রতিদিন হাজার হাজার মানুষ এসে ভিড় করেন। অনেকে লেকের জলে নেমে গোসল করেন, মনে তৃপ্তি পান। বালুকাময় এই মাঠ জুড়ে মানুষের পায়ের চিহ্ন। ঢেউগুলো একের পর এক আছড়ে পড়ছে কিনারায়। সাগর না হলেও সাগরের মতো ঢেউ রয়েছে এই বিচে। এই লেক টরন্টো নগরীর প্রায় চারপাশেই রয়েছে। বিশ্বের মধ্যে এত বড় লেক আর অন্য কোথাও নেই। এই অন্টারিও লেক এত বড়। এই লেক নায়াগ্রা জলপ্রপাতের সাথে সংযুক্ত। নায়াগ্রা জলপ্রপাতের জল ক্যানেলের মাধ্যমে এসে পড়ে এই লেকে। এই লেক দেখতে খুবই সুন্দর। এই লেকটি রাতভর পর্যটকের জন্য খোলা থাকে। তাই অনেকে রাতের বেলা এসে বারবিকিউ করে সেখানে আনন্দ উদযাপন করেন। এই গরম সময়টাই লেকের পাড়ে বেড়ানোর সময়। যখন তুষারপাত হবে, সামনে শীত আসবে, তখন আর এই লেকে এসে এরকম আনন্দঘন পরিবেশে সময় কাটানো যাবে না। আর তাই এই সময়টা কেউই অবহেলায় ফেলে দিচ্ছেন না। হাতে সময় বের করেই একবার এই বিচের পাড়ে বেড়াতে আসছেন, বেরিয়ে মনের আনন্দ পাচ্ছেন। এই বিচ জুড়ে রয়েছে হাজার হাজার মানুষের আনাগোনা। বিচে বুট রয়েছে, আছে আরো অন্যান্য সামগ্রী যেগুলো দিয়ে বিচে দৌড়ানো যায়। এই বিচে সাঁতার কাটা যায়, তবে সাঁতারের একটা সীমারেখা টানা রয়েছে। সীমার বাহিরে যাওয়া যাবে না। এই লেকটা দেখলে এর শেষ সীমা দেখা যায় না, এত বড় লেক। হঠাৎ করে যদি কেউ দেখেন তবে ভাববেন এটা লেক নয়, সাগর। এত বিশাল বড় লেক, খুব সুন্দর লাগে দেখতে। দেখুন, বালুর উপরে লেকের ঢেউগুলো আছড়ে পড়ছে এবং মিলিয়ে যাচ্ছে। কি সুন্দর ঢেউ! ঢেউ খেলানো জল এসেই বালুর মধ্যে মিশে যাচ্ছে। কি চমৎকার এক খেলা! আর এই খেলা খেলছে বালু আর জল। সেই খেলা দেখে মুগ্ধ সকলে। আর তাই নিজেও জলে নেমে যান অনেকে এবং জলে সাঁতার কাটেন। এই জল লবণাক্ত। সাগরের সাথেও একটা লিঙ্ক রয়েছে এই জলে।
তাই এই জল মিঠা পানি নয়, নোনা জল। নোনা জলে অনেকেই গা জড়াতে চান। জলের সাই সাই শব্দগুলো শুনলেন তো? এভাবে সাই সাই শব্দগুলো এসে কিনারায় মিলিয়ে যায়। শিশুরা মূলত জলপ্রিয়, আর তাই তো এই বিচে শিশুরা মনের আনন্দে খেলা করে। এই ঢেউগুলো বালুর মধ্যে হারিয়ে যায় আর ভেসে ওঠে না, আবার নতুন ঢেউ আসে, আবার হারিয়ে যায়। এভাবেই চলে দিনের পর দিন বালু আর জলের খেলা। এই খেলায় শিশুরাও অংশ নেয়। শিশুরা নিজেদের মতো খেলা করে বালুর সাথে, জলের সাথে। এই জল সাগরের জল, যদিও এটি লেক, কিন্তু এই জল সাগরের সাথে সংযুক্ত, আর তাই তো এই জলে গোসল সারেন অনেকে। কোথায় আছে লবণাক্ত জলে গোসল সেরে নিলে শরীরের অনেক রোগ ভালো হয়ে যায়, আর তাই তো অনেকেই সেই সাগর জলে সাঁতার কাটেন, গোসল সারেন। এই যে বিশাল বড় লেক, এই লেকে বুট বা প্লাস্টিকের নৌকো নিয়ে ভেসে যাচ্ছেন একজন। এভাবে ভেসে ভেসে আনন্দ পান অনেকে। জলের মোটরসাইকেলে চড়ে আনন্দ পান বাকিরা, বুটে চড়ে আনন্দ পান অনেকে। পালতুলো নৌকো রয়েছে, এগুলো বিনোদনের জন্য। কোস্টগার্ড আছে, মানুষকে সতর্ক করে দিচ্ছে যেন নির্দিষ্ট সীমা বা নির্ধারিত সীমা অতিক্রম কেউ যেন না করেন। এই লেকটি এতই মনোমুগ্ধকর যে দিনের পর দিন মানুষজন আসেন এবং সেখানে আনন্দ উপভোগ করেন। খুব ছোট একটি দুঃখ রয়েছে এই লেকের। এই লেকের সূর্যডুবি হয় বিপরীতে। যদি লেকের সামন দিয়ে সূর্যডুবি হতো তবে আরো সুন্দর লাগতো লেকটিকে। এই যে সামনের যে অংশ সেটা পূর্ব দিক, পশ্চিম দিক বিপরীতে পড়েছে, আর তাই সূর্যডুবি হয় লেকের বিপরীতে। মানুষজন জলের মধ্যে সূর্যডুবির সেই নান্দনিক দৃশ্য দেখতে পান না। এমন দৃশ্য দেখা গেলে মুগ্ধ হয়ে মানুষজন দেখতেন এবং আরো পর্যটকের ভিড় জমতো এই বালুকাময় বিচে। এই বালুকাময় বিচে সপরিবারে আসেন অনেকে, সন্তানদের নিয়ে আসেন, জলের সাথে পরিচয় করিয়ে দেন। জল এবং সাগর কিশোর মনের মতো নয়, বা বড়দের মতো নয়। কোমল মনের সাগর মানুষকে শান্তি দেয়, আর দুদণ্ড শান্তি পেতে মানুষ সাগরের পাড়ে আসেন। এই বিশাল লেকের পাড়ে আসলে মনে আলাদা শান্তি লাগে, আলাদা তৃপ্তি লাগে। সাগর মানুষকে শান্তি দেয় তার মতো করে, কারণ সাগরের মন বিশাল। এই বিশাল মন দিয়ে মানুষকে জানিয়ে দেয় সাগরের দুঃখ নেই, আর সেই দুঃখ বলতে মানুষজন ক্ষণিকের জন্য হলেও সাগরের পাড়ে এসে হারিয়ে যান, নিজেকে হারিয়ে ফেলেন সাগরের এই বিশাল জলে। দেখুন, এই
সাগরের সীমা শেষ সীমা নেই। যতদূর চোখ যাবে শুধু জল আর জল। ঢেউ খেলানো জল ধীরে ধীরে এসে আছড়ে পড়ে কিনারায় আর হারিয়ে যায়। যেমন মানুষের জন্ম হয়েছে, আর এভাবে ঢেউ খেলানো জীবন অতিবাহিত করে এক সময় মানুষ হারিয়ে যাবে এই ঢেউয়ের মতো। ঢেউগুলো ঠিক এভাবেই বালুর মধ্যে হারিয়ে যাচ্ছে। এই লেকে দেখুন কত পর্যটকের ভিড়। পিছন দিকে ভিডিও নিলে আরো লোকজন দেখানো যেত, অনেক লোকজন। বালুকাময় মাঠ জুড়ে মানুষের পায়ের চিহ্ন আর পায়ের চিহ্ন। পদচিহ্নগুলো বলে দে এখানে কত লোকজন আসে প্রতিদিন বেড়াতে। আর মনের সাথে মিলিয়ে ভালোবাসার জলের সাথে ডুবে যায়